সাউন্ড ইফেক্টস এমন একটা জিনিস যেটা দিয়ে একটা বোরিং ভিডিও কি ইন্টারেস্টিং ভিডিও বানানো যায়। অ্যান্ড অন্যদিকে অনেক বড় বড় ইউটিউবাররা সাউন্ড ইফেক্টস ইউজ করে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করছে, কিন্তু আরেকদিকে আপনি সেই 100-200 ভিউজেই পড়ে আছেন। এবার আপনারা বলতে পারেন যে ভাই আমাদের কাছে তো সাউন্ড ইফেক্টসই নয়, তাহলে আমরা কি করতে পারি? সেটার জন্যই এই ভিডিওতে আমি আপনাদের 1000+ সাউন্ড ইফেক্টস প্যাক দিয়ে দিব, যার মধ্যে কেমন ধরনের সাউন্ড ইফেক্টস থাকবে সেটা আপনারা একটু দেখে নিন। কিছু দেখা তো হয়ে গেছে, এবার তাহলে বলা যাক সেই প্যাকের লিংকটা আমরা কোথায় পাবো। আমি এই সাউন্ড ইফেক্টস এর প্যাকগুলো একটা ফোল্ডারের মধ্যে রেখে দিয়েছি, এন্ড সেটার লিংক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এন্ড আপনারা যতই সাউন্ড ইফেক্টস ইউজ করেন না কেন, আপনার ভয়েস ওভার যদি সুন্দর না হয় তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওটা কখনোই দেখবে না। তো কিভাবে প্রফেশনাল ভয়েস ওভার রেকর্ড করতে হয় সেটা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করে চলে যান। এন্ড আপনাদের সামনে যদি ওল্ড ফ্রি ফায়ার এন্ড নিউ ফ্রি ফায়ার কে রাখা হয়, তাহলে যারা ওল্ড ফ্রি ফায়ার কে সিলেক্ট করবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে যান। এন্ড যারা নিউ ফ্রি ফায়ার কে সিলেক্ট করবেন তারা আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে ভিডিওটিকে লাইক করে চলে যান। ততক্ষণের জন্য বাই বাই।